এবং আপনি দেশ বরেণ্য নির্মাতা মোস্তফা সারওয়ার ফারুকী তার নির্মাণ থেকে শুরু করে অভিনয় সবকিছুই দর্শক মহলে বেশ প্রশংসিত। কাজের বাইরে এই নির্মাতা ফেসবুকেও বেশ সরব। সমসাময়িক নানা ইস্যুতে কথা বলেন এই মাধ্যমে। সকল অন্যায় অবিচারের বিরুদ্ধেও কথা বলতে দেখা গেছে ফারুকীকে। তারই ধারাবাহিকতায় আবারও লিখলেন আওয়ামী লীগ শাসনামলের নানান দুর্নীতি নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন ফারুকী। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। একাধিকবার আওয়ামী লীগের কড়া সমালোচনা করেছেন ফারুকী। ফের এই রাজনৈতিক দলের কিছু দিক ব্যাখ্যা করলেন এই পরিচালক। নানা দুর্নীতির উদাহরণ টেনে তিনি বলেন, আসুন আমরা একটু কল্পনা করার চেষ্টা করি তাদের আমাদের কেন দরকার। এই জুলাইয়ে হাজারের বেশি তরুণ কিশোর ছাত্রছাত্রীকে খুন করেছে, আরো কয়েক হাজার খুন করার জন্য তাদের দরকার। সরকারের শীর্ষ নেতৃত্বের সরাসরি পৃষ্ঠপোষকতায় নিজের ক্যাশিয়ার মারফত ব্যাংক লুট করে লক্ষ কোটি টাকা পাচার করেছে, যেটাকে দুনিয়ার সবচেয়ে বড় ব্যাংক ডাকাতি বলা হচ্ছে। আরো 10টা ব্যাংক লুটের জন্য দরকার। মোস্তফা সারওয়ার ফারুকী আরো বলেন, মেগা প্রজেক্টের নামে মেগা চুরির জন্য দরকার সামনের দিন নিশ্চিত করতে হবে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মতো সবাই যেন কম বেশি বিদেশে কমসে কম 365টা বাড়ি কিনতে পারে। কোনো বৈষম্য করা হবে না। এই জন্য দরকার। এক যুগের বেশি সময় ধরে শত শত মানুষকে গুম করেছে, আরো কয়েক হাজার গুম করার জন্য দরকার। আরেকটা বিডিআর কার্নেজের জন্য দরকার। দেশের বর্তমান প্রসঙ্গ টেনে ফারুকী বলেন, তার মানে এখন যা হচ্ছে সবকিছু কি ঠিক? অ্যাবসলিউটলি নট। নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত সবাই নিজেকে সরকার ভেবে অনেক উল্টোপাল্টা কাজ করছে, কিন্তু আমি বাস্তবতাটা বুঝি। 16 বছরে সব সিস্টেম লুটপাট আর ক্ষমতায় টিকিয়ে রাখার কাজে যখন ব্যবহৃত হয়, তখন যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় তাদের আসলে সালাম। সবশেষে তিনি বলেন, আমি প্রফেসর ইউনূসকে সালাম জানাই আমাদের বর্জ্য পরিষ্কারের চ্যালেঞ্জ নেয়ার জন্য। পরিশেষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব এবং সেনাবাহিনীর সদস্যদের সালাম জানাই জনতার হয়ে কাজ করার জন্য।